ছড়ি সবুজ বুকে গা ঢাকা দিয়ে আছে এক মস্ত দিঘি, যার নাম কাঞ্চন দিঘি। কাঞ্চন দিঘি ঘিরে বহু কাল ধরে প্রচলিত নানা লোককথা, নানা রহস্য। সেগুলোর মধ্যে সবচেয়ে পুরনো আর গা ছমছমে গল্পটা হলো দিঘির অতল তলে বাস করে এক প্রেতাত্মা, যে নাকি আজও দিঘির গভীরে হারিয়ে যাওয়া এক গ্রামের মানুষের স্মৃতি আগলে রেখেছে। দিঘির উত্তর পারে ছিল এক ছোট গ্রাম, নাম তার কাঞ্চনপুর। গ্রামটা সমৃদ্ধ ছিল, সুখে ছিল গ্রামের মানুষ। হঠাৎ এক বর্ষার দিনে শুরু হলো অবিরাম বর্ষণ। দুদিন দুরাত ধরে একটানা বৃষ্টি। গ্রামের চারপাশে জল জমতে শুরু করলো। তৃতীয় দিনের মাথায় বাঁধ ভেঙে জল ঢুকতে শুরু করলো গ্রামে। দেখতে দেখতে জলস্তর বাড়তে শুরু করলো, আর গ্রামের মানুষজন দিকবিদিক ছুটতে শুরু করলো নিজেদের জীবন বাঁচাতে। কিন্তু প্রকৃতির উন্মত্ত রোষের কাছে তারা অসহায় ছিল। চোখের পলকে গোটা গ্রাম তলিয়ে গেল জলের গভীরে। সাথে সলিল সমাধি হলো গ্রামের কয়েকশো মানুষের। কাঞ্চনপুর গ্রাম আর রইল না, তার জায়গায় সৃষ্টি হলো এক বিশাল দিঘি, কাঞ্চন দিঘি। সেই থেকে নাকি কাঞ্চন দিঘি অভিশপ্ত। দিঘির জলে নাকি আজও শোনা যায় মানুষের চাপা আর্তনাদ, ভেসে আসে ভাঙা ঘরের সরঞ্জাম, আর গভীর রাতে দেখা যায় ছায়ামূর্তি। শোনা যায় গ্রামের একমাত্র জীবিত ব্যক্তি এক বৃদ্ধা প্রতি পূর্ণিমার রাতে দিঘির পাড়ে এসে বসতেন। তিনি নাকি দিঘির অতল গভীরে হারিয়ে যাওয়া গ্রামের মানুষের আত্মার সাথে কথা বলতেন, আর শুনতে পেতেন তাদের অব্যক্ত যন্ত্রণা। একদিন কয়েকজন যুবক মাছ ধরতে গিয়েছিল কাঞ্চন দিঘিতে। রাত গভীর হওয়ার সাথে সাথে তাদের মনে হতে থাকলো যেন দিঘির জল থেকে চাপা গোঙানির শব্দ ভেসে আসছে। তারা পাত্তা দিল না, কিন্তু হঠাৎ তাদের জালে এক অদ্ভুত ধরনের কিছু আটকে পড়ল। টেনে উপরে তুলে তারা দেখলো সেটা একটা পুরনো দিনের মাটির কলসি। কলসির মুখটা বন্ধ ছিল। কৌতূহল বশত কলসির মুখ খুলতেই এক ঠান্ডা হাওয়া তাদের স্পর্শ করে গেল, আর তাদের নাকে এসে লাগলো পচা পানির সাথে পুরনো মাটির গন্ধ। এরপর থেকেই নাকি তাদের ওপর নেমে আসে নানা অমঙ্গল। কেউ গুরুতর অসুস্থ হয়ে পড়ে, কেউ বা রাতে ঘুমাতে পারত না দুঃস্বপ্নের চোটে। শেষে এক ফকিরের শরণাপন্ন হলে তিনি জানান তারা নাকি মৃতদের আত্মা দ্বারা অভিশপ্ত হয়েছে। কাঞ্চন দিঘি আজও তার বুকে ধরে রেখেছে অসংখ্য রহস্য। গ্রামের মানুষের বিশ্বাস, যারা সেদিন জলের তলায় হারিয়ে গিয়েছিল তাদের আত্মা আজও শান্তি পায়নি। দিঘির জল নাকি তাদের দীর্ঘশ্বাস আর কান্নার শব্দে ভারী হয়ে আছে। তাই সন্ধ্যা নামলে কাঞ্চন দিঘির পাড়ে কেউ ঘেঁষে না। দিঘির জল আজও নীরবে সাক্ষী হয়ে আছে এক অভিশপ্ত ইতিহাসের।